হ্যালো, আমেরিকার ফ্লোরিডা থেকে সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা আমাদের দুজনের জন্যই অনেক স্পেশাল, আর এই দিনটাকে আরও স্মরণীয় করে রাখতে আমরা মায়ামি থেকে হেলিকপ্টার রাইড নিতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আমেরিকার সবথেকে জনপ্রিয় শহরগুলোর মধ্যে মায়ামি কেন অন্যতম। তো এখন আমরা নর্থ পেরি এয়ারপোর্টে যাব এবং ওখান থেকে আমাদের হেলিকপ্টার রাইড নিব। ফাইনালি আমরা নর্থ পেরি এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখানে ঢুকতে আমাদের কিছু ফর্মালিটিস আছে, সেগুলো কমপ্লিট করে দেন আমরা হেলিকপ্টারের কাছে যাব। Okay, very good. You're good. Okay, so first name, last name, and age. এটা হলো আমরা আজকে কোথায় কোথায় ঘুরবো সেটার ম্যাপ। আমরা $205 প্যাকেজ নিয়েছি, টোটাল 30 মিনিট রাইড। এখন আমাদের ক্যাপ্টেন নিয়ে যাচ্ছে হেলিকপ্টারের কাছে। How are you guys doing today? I'm good. How are you? All right, very good. Thank you. It's beautiful, huh? Yeah, very good. Nice day to fly. Nice weather. Yeah, nice weather. Very good, actually. No windy, good. তো আমরা এখন এয়ারপোর্টের মধ্যে যাচ্ছি আমাদের হেলিকপ্টারের কাছে। একটা বিষয় জেনে অবাক লাগছে, এখানে আমরা যতগুলো প্লেন দেখছি এগুলো সবই ব্যক্তি মালিকানাধীন। তো সবাই যেরকম গ্যারেজে গাড়ি রাখে, আর এই ডোমেস্টিক এয়ারপোর্টগুলোতে সবাই যার যার প্রাইভেট প্লেনগুলো রাখে। তো আমরা এই হেলিকপ্টারটা উঠতে যাচ্ছি। So I can have both in the back, or you guys can choose one in the front next to me. You decide, guys. আমরা ডিসাইড করেছি পাশাপাশি বসবো। সো আমাদের সব ফর্মালিটিস শেষ করে ফাইনালি আমরা হেলিকপ্টারে উঠে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। আই এম সুপার এক্সাইটেড। And finally it started flying. Oh my goodness. আমি জানি না কথা শোনা যাবে কিনা, কারণ এখানে প্রচন্ড সাউন্ড। আমরা নর্থ পেরি এয়ারপোর্ট থেকে মায়ামি বিচে যাচ্ছি এবং টোটাল 30 মিনিট সময়ে সম্পূর্ণ মায়ামি বিচটা ঘুরে দেখব। এই হলো আমাদের ফ্লোরিডা, একদম চিরসবুজময়। আমি এইটুক দেখি মুগ্ধ। জানি না এরপরে কত সুন্দর দৃশ্য দেখতে যাচ্ছি, আর প্রত্যেকটা বাড়িতে কি পরিমাণে গাছপালা থাকে এখান থেকেই বোঝা যাচ্ছে। আর ওই যে সেমিনাল হার্ড রক ক্যাসিনো বা গিটার টাওয়ার দেখা যাচ্ছে এখান থেকে। তো আমাদের পাইলট বলে দিচ্ছে কোথায় কি আছে। এই ট্যুরে মূলত আমরা মায়ামি বিচ, পোর্ট মায়ামি, মায়ামি ডাউনটাউন, স্টার আইল্যান্ড এই সব জায়গাগুলো এক্সপ্লোর করব।
আর সবথেকে যে বিষয়টা আমার ভালো লাগছে, আমরা যখন যে জায়গার উপর দিয়ে যাচ্ছি, আমাদের পাইলট সেই জায়গাটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করছে। সেটা কত সালে আবিষ্কৃত হয়েছে, সেখানে কোন ধরনের প্রোগ্রাম হয়, আমাদের এরপরে কোথায় যাওয়া উচিত, সবকিছু। তো ফাইনালি আমরা মায়ামি বিচে চলে এসেছি। এই জায়গাটা আমার সবথেকে পছন্দের, আর 10,000 ফুট উপর থেকে আরো বেশি ভালো লাগছে।
ফাইনালি আমাদের হেলিকপ্টার রাইড শেষ। আমরা 30 মিনিটের রাইড নিয়েছিলাম, বাট সময়টা এত দ্রুত চলে গেল টেরও পাই নাই সিরিয়াসলি। তো আমরা tourhelicopter.com থেকে এই রাইডটা নিয়েছি। মায়ামিতে আসলে এরকম অনেক রাইড নেওয়া যায়, আমি এটার লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা এখান থেকে চাইলে হেলিকপ্টার রাইড অথবা এয়ারপ্লেন, মিনি এয়ারক্রাফট রাইডও নিতে পারবেন। এটা যার যার পছন্দের উপর। আমার কাছে মনে হয় মিনি এয়ারক্রাফট আর হেলিকপ্টার দুটা থেকেই সেম ভিউ এনজয় করা যায়। কেমন লাগলো তোমার? অনেক বেশি ভালো লাগছে আসলে। এটা মনে হচ্ছে না একটা স্বপ্নের রাজ্য দিয়ে ঘুরে আসলাম। এত সুন্দর দেখা যায় উপর থেকে ভিউটা, তা না আজকে রাইড না দিলে আসলে বুঝতে পারতাম না। তোমার কেমন লাগছে আজকের রাইডটা? এটা আসলে অনেক বেশি সুন্দর ছিল, কারণ আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে মায়ামিটা পুরো ভালো করে দেখব আর সবাইকে দেখাবো। সব থেকে বড় কথা, কারণ অনেকেই হয়তো মায়ামিটা যে এত সুন্দর সেটা জানে না। তো আই হোপ আজকে আমার ভিডিওটা দেখে অনেকের হয়তো মায়ামিতে আসার ইচ্ছা হবে, যে মায়ামি কেন আমেরিকার সব থেকে জনপ্রিয় শহরগুলোর মধ্যে একটি। আশা করি আজকের ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবে। আর আমার কাছে না অনেকটা দুবাইয়ের মতো লাগতেছিল যখন মায়ামি ডাউনটাউনের উপর থেকে ফ্লাই করছিল, তখন মনে হচ্ছিল যে আমি মনে হয় দুবাই আসছি। আমি জানি না, আমার কাছে মনে হচ্ছিল আর কি। তবে ওভারঅল খুবই ভালো লেগেছে। তো আমরা এখন চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই।